রাতুল ভাই সবসময় কাস্টমার কিন্তু আমাদের কাছে কমপ্লেন করে যে ভাই আপনাদের ব্র্যান্ডের প্রোডাক্টের অনেক দাম বেশি। ইউজুয়ালি সব কাস্টমারই আমাদেরকে এগুলো বলে, কিন্তু আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে সুজুকিতে 19,000 টাকা পর্যন্ত কিন্তু মূল্য হ্রাস, ডিসকাউন্ট পাবেন 19,000 টাকা পর্যন্ত। জি, 19,000 টাকা পর্যন্ত সুজুকিতে কিন্তু ডিসকাউন্ট চলে আসে অলরেডি। আচ্ছা, তো এটা কোন বাইকে ভাইয়া? ভাইয়া এটা হচ্ছে আমাদের জিক্সার যে কার্বোরেটর ভার্সনটা ছিল, এটার প্রাইস ছিল আগে 2,44,000 টাকা। হ্যাঁ, ওই বাইকটাই এখন আমরা 2,25,000 টাকায় দিচ্ছি। 2,25,000 টাকা। জি, 2,25,000 টাকায় আপনি আমাদের এখন জিক্সার কার্বোরেটর ভার্সনটা এখন পাবেন। তার মানে 19,000 টাকা ডিসকাউন্ট? হ্যাঁ, 25,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, মানে এটা 19,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এটা কেউ কখনো ভাবেও নাই যে সুজুকির মতো একটা ব্র্যান্ডে এরকম পরিমাণ একটা ডিসকাউন্ট আসতে পারে, বাট আসে। আচ্ছা, আপনাদের নতুন আরেকটি মডেল আসছে, সেটা হচ্ছে এফআই ডিক্স। এটা আমাদের নতুন সুজুকি সব বাজেটের কথা চিন্তা করে মার্কেটে 3 রকমের মডেল রাখছে, একই বাইক কিন্তু 3 রকমের ভেরিয়েন্ট। আচ্ছা, সেটা হচ্ছে একটা আমাদের কার্বোরেটর ডিস্ক, যেটার প্রাইস হচ্ছে 2,25,000 টাকা। ওকে। আর পরে যেটা এখন নতুন আসছে, আমাদের নতুন লঞ্চ হয়েছে, সেটা হচ্ছে আমাদের জিক্সার এফআই ডিস্ক, মানে এফআই ইঞ্জিন কিন্তু ডাবল ডিস্ক। যারা এবিএস পছন্দ করে না তাদের জন্য আর কি সুজুকি স্পেশালি এই বাইকটা রাখছে। তো এই বাইকটার এখন প্রাইস রাখছে ওরা মাত্র 2,37,000 টাকা। কত? 2,37,000 টাকা, যেটা আগের কার্বোরেটর থেকেও কম? আগের কার্বোরেটর থেকেও এটা কম। তার মানে সাথে এফআই পাচ্ছে আবার ডিস্কও পাচ্ছে। কতটা বাজেট ফ্রেন্ডলি করছে ওরা এবার মার্কেটটা আপনি দেখেন একবার। হ্যাঁ, অবশ্যই পছন্দ করতে বাধ্য। 19,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলে আসে সুজুকির মতো একটা ব্র্যান্ডে। আচ্ছা, আর কি চাচ্ছে বলেন, কাস্টমার আর কি চায়? আর কি চায় না? ওকে, তো আমরা শুরু করব কোথা থেকে ভাই? আমরা প্রথমেই শুরু করি আমাদের সবচেয়ে হট মডেল যেটা জিক্সার মনোটন, যেটা দিয়ে কিন্তু সুজুকি মার্কেট পাইছে। মার্কেট পেয়েছে হচ্ছে আমাদের এই সুজুকি মনোটন দিয়ে। যদিও এগুলো আমাদের রেগুলার কালার না, এগুলো আমাদের হচ্ছে স্পেশাল কালার, ম্যাট ভার্সনের কালারটা। রেগুলার কালারগুলো আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, কিন্তু আপনারা যদি কেউ বুকিং করতে চান চাইলে বুকিং দিতে পারেন, আমরা অবশ্যই কিছুদিনের মধ্যেই হ্যান্ড ওভার করতে পারবো। আচ্ছা, রেগুলার প্রাইসটা কত? হ্যাঁ, রেগুলার মনোটনের যে রেগুলার সিরিজগুলো আছে ওইগুলো হচ্ছে আপনার 1,92,950 টাকা করে। আচ্ছা, আর স্পেশাল যেটা এই স্পেশাল ম্যাট যে সিরিজটা আছে সেটা হচ্ছে আপনার 1,99,950। রেগুলার কালারের মধ্যে জাস্ট আমার কাছে এখন এই এক পিসই আছে ব্লু কালারটা না? জি। আচ্ছা, এইটার প্রাইসও কিন্তু 1,99,950। আচ্ছা, এই ইয়েলো কালারটা একদম চোখে পড়ার মতো একটা কালার। আচ্ছা, তার মানে আপনার হচ্ছে ম্যাটটার এটার প্রাইস সেম? হ্যাঁ, ম্যাট সিরিজ আর ক্লাসিক প্লাস ইয়েলো সিরিজটা সেম, 1,99,950 টাকা। ওকে, খুবই সুন্দর। ভাইদের কাছে রেগুলার কালার শুধু ব্লুটা আছে, আপনারা চাইলে বুকিং দিতে পারেন। এছাড়াও স্পেশাল কালারগুলো সবগুলোই আছে। আর অন্য কেউ যদি আপনারা মেরুন চান বা ব্ল্যাক চান, 2-3 দিন অপেক্ষা করবেন, বুকিং দিয়ে আমরা 2-3 দিনের মধ্যে আপনাদেরকে হ্যান্ড ওভার করতে পারবো। আচ্ছা, তো ভাইয়া এরপর যে জিক্সার কার্বোরেটর। জি, জিক্সার কার্বোরেটর ভাইয়া এখন প্রাইস হচ্ছে 2,24,950 টাকা। ওয়াও, খুবই সুন্দর। তার মানে ঘরে ঘরে জিক্সার থাকবে। হ্যাঁ, একদম বাজেট ফ্রেন্ডলি করে দিয়েছে জিক্সার। বাজেট ফ্রেন্ডলি করে দিয়েছে। আগের প্রাইসের থেকেও কম। আগের যে কার্বোরেটরের প্রাইস ছিল আমাদের 2,44,000 টাকা, ওইটার থেকে অনেক কম। এখন হচ্ছে 2,37,000 টাকায় আপনারা এফআই ডিস্ক কিনতে পারবেন। তার মানে আপনার দাম তো কমেছে, প্লাস হচ্ছে আবার এফআইও দিয়ে দিচ্ছে। হ্যাঁ, নতুন টেকনোলজি আসছে, উল্টা দাম কমছে। কারণ আপনি দেখেন দিন দিন কিন্তু বাজারে অকটেনের দাম বাড়তেছে, সো ওরা ওই কথা চিন্তা করে এফআই গাড়ি আনছে, যে কারণে আপনি মাইলেজ বেশি পাবেন। ওকে। আর এই হচ্ছে আমাদের এফআই এবিএস। এটা হচ্ছে আমাদের এই সেগমেন্টের মধ্যে এবিএস কানেক্টেড। সেটা হচ্ছে আপনার 2,66,950 টাকা। মানে 2,67,000 টাকা হলে আপনি এই জিক্সার এফআই এবিএসটা নিতে পারবেন। আচ্ছা, তো ভাইয়া এরপর দেখতে হচ্ছে এক্স সিরিয়ালে আপনাদের প্রত্যেকটা কালারের এসএফ রয়ে গেছে। সবগুলো কালার আমাদের কাছে अवेलेबल আছে। সব এখানে ব্লু রয়েছে, আমাদের মেরুন রয়েছে, মানে ম্যাট সিরিজের 3টা কালার হয় ম্যাট সিরিজের। সেটা হচ্ছে একটা ম্যাট ব্ল্যাক, একটা ম্যাট ব্লু আর একটা ম্যাট মেরুন। আচ্ছা, এই তিনটাই কিন্তু স্পেশাল কালার, এসএফ এর স্পেশাল কালার এটা। আর প্রাইসটাও একটু বেশি অন্যান্য এসএফ এর তুলনায়। সেটা হচ্ছে আপনার 3,34,950 টাকা। ওকে, আর কালার अवेलेबल পেয়ে যাবেন। হ্যাঁ, সবগুলো কালার अवेलेबल আছে। আর আপনি যদি এরকম গ্লসি ব্ল্যাক এর মধ্যে নেন তাহলে সেটা প্রাইস পড়বে 3,22,950। 3,22,950। বাহ, তার মানে গ্লসি কি ব্ল্যাক কালার अवेलेबल অনেকগুলো না? গ্লসি ব্ল্যাক আছে আমাদের কাছে, ব্লু আছে अवेलेबल। অরেঞ্জটা কি ভাইয়া বুকিং? হ্যাঁ, অরেঞ্জ সিলভারটা একটু ক্রাইসিস, চাহিদা অনুযায়ী প্রোডাকশনটা একটু কম, বাট বুকিং দেওয়া যাবে। হ্যাঁ, অবশ্যই বুকিং দিলে আমরা কিছু সময়ের দিন পরে আমরা অবশ্যই এটা ডেলিভারি করতে পারবো। ওকে, তো দর্শক দেখতে পাচ্ছেন এক্স সিরিয়ালে প্রচুর পরিমাণে তারা এসএফ রেখে দিয়েছে। যারা ব্ল্যাক নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিতে পারেন। আচ্ছা ভাইয়া, জি ভাইয়া, আপনাদের সবচেয়ে জনপ্রিয় একটি আমাদের সেগমেন্টই একটা, আমাদের
স্কুটার সেগমেন্টই কিন্তু একটা, সেটা হচ্ছে আমাদের 125 সিসির এক্সএস 125। এটা কি এফআই না? হ্যাঁ, এটা এফআই ইঞ্জিন। এটাতে আপনি ইউজুয়ালি যদি আপনি সিটিতে রাইড করেন 55 টু 60 মাইলেজ ইজিলি আপনি পাবেনই। আচ্ছা আবির ভাই, আপনি এর আগে আমাকে বলছিলেন এটাতে নাকি একটা অফার দেওয়া হয়েছে, মানে এটাতে অফার বলতে ভাই আমি আপনাকে বলি, এটাতে আমাদের একটা টেস্ট রাইডের একটা অফার আমরা দিচ্ছি। কাস্টমার যদি হয়তো অনেক কাস্টমার আছে যে যাদের পছন্দ বাট কখনো রাইড করে না বাইকটা, তো আমরা ফ্রাইডেতে আমরা এটা ট্রেনিং এর ব্যবস্থা রেখেছি। আপনারা চাইলে শিখতে পারবেন। এক্স্যাক্টলি, শিখতেও পারবে, চাইলে টেস্ট রাইডও দিতে পারবে। বাহ, তার মানে আপনার স্কুটি টেস্ট ড্রাইভ দিতে পারবেন। এছাড়াও তাদের একটা মানে প্রত্যেক ফ্রাইডেতে ট্রেনিং সেন্টার আছে, আমরা ট্রেনিং এর ব্যবস্থা রেখেছি, যারা আপনারা শিখতে পারবেন, তাই তো? হ্যাঁ, যারা হচ্ছে একটু টেস্ট রাইড দিতে চায় কেনার আগে, তাদের জন্য ব্যবস্থা থাকবে অবশ্যই। আমরা অবশ্যই ট্রাই করব। আর যদি নট অনলি এই মডেলটা, অন্য বাইকও যদি হয় রিকোয়েস্ট করলে অবশ্যই আমরা এটা কোনো না একটা ব্যবস্থা করব। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আপনাদের কাছে জিএসএক্সআর। জি, আমাদের হচ্ছে বাংলাদেশের স্পিড ডিমন্স বলি আমরা। এটা তো এখন খুবই রেয়ার আর কি, এখন খুবই রেয়ার বলতে আমাদের এটা খুবই কম আসে, প্রোডাকশন খুবই কম আসে না, চাহিদা বেশি, ওই অনুযায়ী খুবই কম। কালকে রেড কালারটা আসছিল, ওইটাও কালকে রাতেই চলে গেছে, বুকিং এ ছিল। এটা স্পেশাল না? এটা স্পেশাল এডিশনটা, ব্লু সিলভারটা স্পেশাল এডিশন, আর এটা বুকিং করা আছে অলরেডি। হ্যাঁ, আচ্ছা, ওটা বুকিং আছে। হ্যাঁ, আপনারা যদি চান কেউ এই অন্যান্য কালার যেমন বান্দলবি কালার চাচ্ছেন, হ্যাঁ, বা ব্ল্যাক চাচ্ছেন, রেড চাচ্ছেন, আমাদের কাছে বুকিং দিলে অবশ্যই আমরা এটা এনে দিতে পারবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাজেটের মধ্যে কিন্তু একদম স্পোর্টস বাইক একদম জিএসএক্সআর ফুলফিল করতে পারে আমি মনে করি। আচ্ছা, কারণ আপনি এই সেগমেন্টের মধ্যে অন্যান্য বাইকগুলো একটু ওভার প্রাইসড যদিও আমার ধারণায়, কিন্তু এই অনুযায়ী এটা বেশ বাজেট ফ্রেন্ডলি। আচ্ছা, এটা প্রাইসটা কত এখন বর্তমানে? 4,55,000 টাকা। 4,55,000। ওকে, বাংলাদেশের সবচেয়ে টপ স্পিডের বাইক। আবির ভাই, আপনি তো একটা ক্রুজার বাইকের সামনে দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, আমাদের একমাত্র ক্রুজার বাইক আমাদের সেগমেন্টের, সেটা হচ্ছে ইন্ট্রুডার এফআই এবিএস। আপনি জানেন কিনা জানি না, বাংলাদেশের সুজুকির কিন্তু প্রথম এফআই এবিএস বাইকই ছিল ইন্ট্রুডারটা। হ্যাঁ, ইন্ট্রুডার দিয়ে ওরা কিন্তু এফআই এবিএস টেকনোলজিটা বাংলাদেশে শুরু করছে। আর আপনি দেখতেই পাচ্ছেন সিটিং পজিশন কেমন, মানে হিউজ কমফোর্টেবল। আপনি যদি হাইওয়েতে যান এই বাইক নিয়ে, আপনি মনে হবেন যে আপনি শুয়ে আছেন একদম, এমন সোফার মতন লাগবে নাকি? হ্যাঁ, একদমই খুবই কমফোর্টেবল ভাই, খুবই কমফোর্টেবল। তো এই বাইকটার এখন বর্তমান প্রাইস কত? হ্যাঁ, এটা এখন বর্তমান প্রাইস হচ্ছে 3,19,950 টাকা। 3,19,950। জি, প্রাইস কিন্তু ওই অনুযায়ী, মানে দেখতে যেরকম গেটআপ ওই অনুযায়ী কিন্তু খুবই কম। আচ্ছা, তো এরপরে আপনাদের লাস্ট আমাদের 125 সিসির বাইক, এটাও তো একমাত্র নাকি? হ্যাঁ, একমাত্র আমাদের একটাই বাইক। আচ্ছা, আর আপনি কিছুক্ষণ আগে আমাদেরকে দেখাইলাম আপনাদেরকে, সেটা হচ্ছে আমাদের 125 সিসির স্কুটার, কিন্তু এটা হচ্ছে আমাদের 125 সিসির বাইক। আচ্ছা, আর মার্কেটে আপনি যদি ব্র্যান্ড হিসেব করেন 1.5 লাখ টাকার মধ্যে এটা প্রাইস 1,32,000 টাকা, আর আপনি 17,000 টাকা রেজিস্ট্রেশন করে 1.5 লাখ টাকা ওভার, মানে একটা প্যাকেজের মধ্যে আপনি 125 সিসির একটা বাইক পাবেন, যেখানে আপনি অন্যান্য মডেলগুলো মানে প্রাইস শুরুই হবে আপনার 1.5 লাখ টাকা থেকে। আর ওইদিকে আমাদের হ্যাঁ, একদম 3 পার্ট হ্যান্ডেল বার, যেটা সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ এটা। আচ্ছা, প্লাস লুকিং হোয়াইট কালার ইঞ্জিনে, জাপানি ইঞ্জিন। হ্যাঁ, আচ্ছা, তো ভাই এই বাইকটার প্রাইস কত এখন বর্তমানে? এটা ভাই এখন অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে 1,41,950, কিন্তু এর থেকে আপনি 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন। 10,000 টাকা? হ্যাঁ, 10,000 টাকা ক্যাশব্যাক চলতেছে এই মডেলে। তো আপনি 1,31,950 টাকা হলে এই বাইকটা নিতে পারবেন। আর এই বাইকটার সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জাস্ট আমাদের একটু লিস্ট শর্টের কারণে আমরা দেখাচ্ছি না। আচ্ছা, হায়াতি ইপিটা কি আছে আপনাদের কাছে? হ্যাঁ, আমাদের হায়াতি ইপি সবগুলো কালার অ্যাভেলেবেল আছে আমাদের ওয়্যার হাউসে। যদি আপনি মনে করেন অন্য কোনো কাস্টমার যদি নিতে চায় অবশ্যই আমরা দিতে পারবো। প্রাইসটা কত ভাইয়া? সেটা প্রাইস হচ্ছে ভাইয়া 1,07,950। আচ্ছা, আবির ভাই এই জিনিসটা ভাইয়া, যেটা আমি সবচেয়ে হাইলাইট করতে আগে ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের কিন্তু এক্সচেঞ্জ অফার চলতেছে। মানে সুজুকির একমাত্র শোরুম ঢাকাতে যারা আমরা এক্সচেঞ্জও করি। তার মানে কি বাইক দিয়ে বাইক নিতে পারবে? হ্যাঁ, মানে পুরাতন বাইক দিয়ে নতুন বাইক? হ্যাঁ, আপনি পুরাতন বাইক দিয়ে নতুন বাইক নিতে পারবেন যদি আপনার ঢাকার নাম্বার করা থাকে। যে কোনো ব্র্যান্ড হবে, আমরা সেটা এক্সচেঞ্জ করে নতুন একটা বাইক আপনি আমাদের থেকে ওই দিনই নিয়ে যেতে পারবেন। যদি আপনার প্রাইসটা পছন্দ হয়, আপনি ওই দিনই নতুন বাইকটা নিয়ে যেতে পারবেন। ভাই, এখানে একটা হেলমেট ফ্রি দেখছি। জি, একটা হেলমেট প্লাস একটা ডাস্ট কভার। তাই নাকি? একটা এক্সচেঞ্জ করার সাথে হ্যাঁ, সাথে একটা হেলমেট প্লাস একটা ডাস্ট কভার ফ্রি পাবেন আমাদের তরফ থেকে। আচ্ছা, এখানে লেখা আছে সার্টিফাইড হেলমেট। একদম সার্টিফাইড হেলমেটই পাবেন। ওয়াও, খুব সুন্দর অফার হেলমেটই পাবেন, ওইখানে আমাদের হেলমেট দেওয়া আছে। আচ্ছা, মানে যে কোনো ব্র্যান্ডের বাইক দিয়ে আপনি সুজুকি বাইক নিতে পারবে। এক্স্যাক্টলি, যে কোনো ব্র্যান্ড আপনি চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, শুধু ঢাকার নাম্বার হইলেই হবে, দ্যাটস ইট। এটাই আমাদের রিকোয়ারমেন্টস, এছাড়া আমাদের আর কোনো রিকোয়ারমেন্টস নাই। আর জাস্ট আমরা ফলো করি যে কাস্টমার কি এটা কি ফার্স্ট হ্যান্ড নিয়েছে কিনা নাকি সেকেন্ড হ্যান্ড নিয়েছে, সেটা একটু ফলো করি। আচ্ছা, ওকে। এছাড়া আবার তো ভাইয়া সব বাইকই তো মোটামুটি দেখানো শেষ, তো লাস্ট মুহূর্তে আমাদের দর্শকদের কি বলবেন?
ভাই আমরা বলবো যে আপনি একবার বাইক কিনেন আর না কিনেন এটা কোনো ম্যাটার না, কিন্তু একবার আমাদের সুজুকি প্রিমিয়ামে আসবেন। অবশ্যই কাস্টমার বেস্ট এক্সপিরিয়েন্স সার্ভিসে পেতে হলে অবশ্যই সুজুকি প্রিমিয়ামে ভিজিট করবেন। আপনারা দেখবেন আমাদের সার্ভিস কত প্রিমিয়াম, আমাদের ডকুমেন্টস কত প্রিমিয়াম, সবকিছু মিলে নামের সাথে কাজের মিল আছে, খুবই মিল আছে। আপনারা চাইলে একবার ভিজিট করেন, বাইক নেন আর না নেন ডাজন্ট ম্যাটার। এটা তো 3S ডিলার না? 3S সেন্টার, আমাদের নিচেই কিন্তু সার্ভিস সেন্টার আছে। এখানে আমাদের সেলসের কাজ হয়, আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাস্টমার আছে এখানে, বাইক নিচ্ছে, নতুন বাইক নিচ্ছে, আর উপরে আমাদের ডকুমেন্টেশন হয়। আপনারা যেই কোনো বাইক নেবেন আমরা সেটা 2 দিনে কাগজ করে দেব। 2 দিনে, হ্যাঁ 2 দিনে রেজিস্ট্রেশন পাবেন। খুবই সুন্দর, 2 কার্য দিবস দিবেন, দ্যাটস ইট, আমরা আপনাকে ডকুমেন্টস করে দেব। তো ভাই আপনাদের লাস্ট মন্থের লোকেশনটা একটু বলে দেন। এটা হচ্ছে ভাইয়া 61/6A নর্দা প্রগতি সরণি। আপনি যদি নতুন বাজার বাড্ডা হয়ে আসেন তাইলে হচ্ছে বাড্ডা নতুন বাজারের সামনেই কোকাকোলা মোড়ে। আর আপনি যদি উত্তরা বা ওই সাইড থেকে আসেন তাহলে হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কের পরের বাস স্ট্যান্ডটাই, যেটা হচ্ছে আমাদের নর্দা বাস স্ট্যান্ড। নর্দা বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলেই কিন্তু আমাদের শোরুমটা। আমি যেটা বলতে পারি আমরা সেটা হচ্ছে কোকাকোলা নর্দার মাঝখানে, দ্যাটস ইট। কোকাকোলা নর্দার মাঝখানে আমাদের শোরুমটা, গাড়ির শোরুমগুলোর সাথেই আমাদের শোরুম। আচ্ছা, তো থ্যাংক ইউ সো মাচ আবি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের অনেক সুন্দর ইনফরমেশন দিলেন। থ্যাংক ইউ ভাই, আবারও দেখা যাবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। থ্যাংক ইউ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।